শরীর নরম রাখবেন। কেমন? শ্বাস নেবেন, ছেড়ে দিবেন, রিল্যাক্স। শ্বাস নিন, ছেড়ে দিন, গুড। একদম রিল্যাক্স রাখবেন, ঠিক আছে? শরীর একদম নরম। শ্বাস নিন, ছেড়ে দিন, শ্বাস নিন, ছেড়ে দিন, রিল্যাক্স। শরীর নরম, গুড। শরীর নরম। এবার শিখুন। রিল্যাক্স থাকবে না, পিছনে রিল্যাক্স। শ্বাস নিন, ছেড়ে দিন, শ্বাস নিন, ছেড়ে দিন, শ্বাস নিন, ছেড়ে দিন, শ্বাস নিন, ছেড়ে দিন, গুড। ওয়াও, হ্যাঁ।